হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। যে যেখানে থাকো নিশ্চয়ই ভালো থেকো। আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে জানাই ওয়েলকাম। তো আজকে আমি একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি, চ্যালেঞ্জ ভিডিও। তো কি চ্যালেঞ্জ ভিডিও সেটা বলি। নর্সিং চ্যালেঞ্জ ভিডিও, ঠিক আছে? তো এটা একজন রিকোয়েস্ট করেছিল, তার নামটা আমি বলছি না। তো অনেক দিন আগেই রিকোয়েস্ট করেছিল, কিন্তু আমার রিকোয়েস্টটা রাখা হয়নি। তো আজকে ভাবলাম যে তাহলে অনেক দিন থেকেই তো রিকোয়েস্ট করেছে, তো রিকোয়েস্টটা রাখার চেষ্টা করি। তো ওই জন্য রিকোয়েস্টটা রাখছি। তো দেখো কি কি নিয়েছি আমি। এই যে আমি একটা সাদা কাগজ নিয়েছি, এই কাগজটা দিয়েই আমি করব। আর একটা তোয়ালা নিয়েছি, এটাও লাগবে। তো চলো, বেশি কথা বলবো না, দেখতে থাকো। কারণ রিকোয়েস্টেড ভিডিও অনেক দিন হলো দেয়া হয়নি, তো ওই জন্য ভাবলাম দিয়ে দিই। তো দিচ্ছি, দেখো কিভাবে দিই। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। ছোট্ট ভিডিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করো। তো চলো, বেশি কথা বলবো না, শুরু করি। এই দেখো কাগজটা দিয়ে আমি বানাচ্ছি। দেখো এইভাবে সরু করে বানিয়ে নিতে হবে। দেখো এইভাবে আমি সরু করে নিয়েছি। এই দিকটা মোটা থাকলেও কিছু হবে না, এই দিকটা সরু। তো চলো এবার শুরু করি। পুরো নাক পুরো পরিষ্কার মোটামুটি। কটা দিতে পারি, কটা কি দেখো, চেষ্টা করো। চোখ থেকে জল এসে যাচ্ছে আবার। বাবরে, দেখো চোখ থেকে জল এসে গেছে। একটা দিতে পারলাম। আচ্ছা, দুটো দিয়েছি, দেখো দুটো চোখেই কত জল বেরিয়েছে আমার।
ওরে বাবারে, 3টে হলো। এটা দেখছো নেতিয়ে গেছে। চারটে দিয়েছি। যদি বাবলি চোখ দিকে দেখো কত জল বেরিয়ে গেছে। এটা আবার কেমন যেন একটা হয়ে যাচ্ছে, তারই মধ্যে করছি। তো এটা লাস্ট করছি, যদি হাঁচি হলো হলো, না হলে আর পারবো না, চোখ দিকে জল বেরিয়ে যাচ্ছে। যাই হোক, চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। চারটেই দিতে পারলাম। পরে যদি আবার কেউ রিকোয়েস্ট করো তখন চেষ্টা করব একটু বেশিক্ষণ করার। চোখের জল, নাকের জল সব মুছে নিলাম। তো আমি যতটা পারি চেষ্টা করলাম। তোমরা আরও বারবার কেউ যদি রিকোয়েস্ট করো তো করার চেষ্টা করব। তো দেখো ভিডিওটা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো এইটুকুই, টাটা।